হ্যালো ফ্রেন্ডস, পায়েলস কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি তোমাদের সাথে বাঙালিদের প্রিয় শীতকালীন জলখাবার কড়াইশুঁটির কচুরি শেয়ার করছি। এই রেসিপিটি কিন্তু শীতকালে আমাদের প্রত্যেকের বাড়িতে একবার না একবার হয়েই থাকে। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে রেসিপিটি এবার তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই একটি মিক্সিং জারে কিছুটা কড়াইশুঁটি, স্বাদ মতো নুন, চিনি, ঝালের জন্য লঙ্কা আর অল্প একটু জল দিয়ে একটি মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন একটি কড়াইয়ে কিছুটা সাদা তেল গরম করে ফোড়নে দিলাম কালো জিরে, আদা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই সব কিছুকে 10-12 সেকেন্ড মতো নেড়ে চেড়ে কড়াইশুঁটির মিহি পেস্ট দিয়ে দিচ্ছি। 6-7 মিনিট মতো নেড়ে চেড়ে আমি অল্প একটু ছোলার ছাতু দিয়ে দিচ্ছি। ছোলার ছাতু দিলে কড়াইশুঁটির ভেতরে যে জল ভাব থাকে সেটা আর থাকবে না, আর মিক্সচারটির টেস্টও বেড়ে যাবে। আর এই পুরের টেস্ট আরও একটু বাড়ানোর জন্য আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নামিয়ে পুরটিকে ঠান্ডা করে নিচ্ছি। আর ততক্ষণে একটি মিক্সিং বোলে 2 কাপ ময়দা, 3 চামচ সুজি, স্বাদ মতো নুন, চিনি, ঘি আর সাদা তেল নিচ্ছি। এই সব কিছুকে এবার ভালো করে ময়ান দিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে। এবারে অল্প অল্প জল দিয়ে আমি একটি সফট ডো বানিয়ে নিচ্ছি। এখন ডোর ওপরে অল্প একটু সাদা তেল মেখে 15 মিনিটের জন্য রেস্টে রাখছি। 15 মিনিট পর ঢাকা খুলে ডোটিকে আরও একটু মেখে নিয়ে লেচি কেটে গোল করে নিচ্ছি। এখন লেচিগুলিকে হাতের সাহায্যে বাটির শেপ দিয়ে নিয়ে তার ভেতরে অল্প একটু করে পুর ভরে বাটির মুখ ভালো মতো আটকে আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে বাকি পুর ভরা লিচিগুলিকেও আমি তৈরি করে নিচ্ছি। এখন বেলনে অল্প একটু সাদা তেল মেখে নিয়ে লিচিগুলিকে আমি হালকা হাতে সাবধানে বেলে নিচ্ছি। খুব বেশি প্রেস করছি না, খুব বেশি প্রেস করলে আবার হয়তো পুর বেরিয়ে যেতে পারে। একইভাবে সবগুলিকে আমি বেলে নিয়েছি। এখন কিছুটা সাদা তেল গরম করে কচুরিগুলিকে আমি ভেজে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। সব কচুরিগুলি একইভাবেই আমি ভেজে নিচ্ছি।
সব কচুরি আমার এখন কিন্তু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক ও বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো ও ভালো থেকো। আসছি, টাটা।